ওই জন্য 4900 টাকা দেখাইলাম, কে বললাম আমার আরো ভালো চাই, 8000 আছে, 10000 আছে, 12000 আছে, 22000 টাকা পর্যন্ত এই ওয়েল্ডিং মেশিনটা রয়েছে। হলো 24500 টাকা প্রেজেন্ট রেট। মনে হয় যে ট্যাপ নাকি? না ভাই, হ্যাঁ ট্যাপ রেকর্ডারের মতো না ভাই। এটা যারা এভাবে কাঁধে ঝুলিয়ে এভাবে যারা কাজ করতে চায়, অনেক উপরে 10 তলা 15 তলা বিল্ডিং ওয়েল্ডিং লাগবে, এইভাবে ঝুলিয়ে কাজ করতে পারবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আফজাল খান, নবাবপুর খান হার্ডওয়্যার টুলস থেকে। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে সামনে হাজির হয়েছি বিভিন্ন ধরনের ইলেকট্রিক ওয়েল্ডিং মেশিন, আর্গন ওয়েল্ডিং মেশিন এবং মিগ ওয়েল্ডিং মেশিন। 3 রকমের ওয়েল্ডিং মেশিনটা আমাদের দেশে এখন খুব বেশি চলতে আছে। তো মিগ ওয়েল্ডিং মেশিন, আর্গন ওয়েল্ডিং মেশিন এবং ইলেকট্রিক ওয়েল্ডিং মেশিন। শুরু থেকে আমি দেখাবো ইলেকট্রিক ওয়েল্ডিং মেশিন। এটাকে বলে ইলেকট্রিক ওয়েল্ডিং মেশিন। আগে দেখতেন ভাই অনেক ওজনের, হেভি, মানে অনেক ওজন, 40-50 কেজি ওজনের ওয়েল্ডিং মেশিনগুলো ইউজ করতো। তো দূরে যখন কাজ পেতো মানুষ তখন কাজ নিতে পারতো না, বা ওয়ার্কাররা ভয়ে কাজ নিত না। তো এটা খুব ক্যারিয়েবল, অনেক ইজি, 2 কেজি থেকে 3 কেজি ওজনের। তো এটার মেলটেক একটা ব্র্যান্ড। দেখেন দর্শক আপনারা দেখেন 305 অ্যাম্পিয়ারের, এটা 4900 টাকা। আমার কাছে হোলসেল রেট 4900 টাকা। তো সম্মানিত ভিউয়ার্স, এখন এই ভিডিওতে আমি শুধু ওয়েল্ডিং মেশিন দেখাবো। তো ভিডিওটা না টেনে আপনারা দেখেন সবকটা প্রোডাক্টে। আপনাদের ওয়েল্ডার যারা আছেন, সারা বাংলাদেশে যারা ওয়েল্ডার আছেন, ওয়েল্ডিং মেশিন কোত্থেকে নেবেন তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা ভিডিও না দেখেন। তো আমার দোকানে আসার ঠিকানা, ঢাকার বাইরে থেকে যারা আসবেন গুলিস্তান নামবেন, গুলিস্তান নেমে পায়ে হেঁটে নবাবপুর ঢুকবেন। পায়ে হেঁটে নবাবপুর ঢুকে একটা ডাচ বাংলা ব্যাংক পাবেন। ওই ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে 3 রাস্তার মোড়ের মধ্যে আমার 121/3 খান হার্ডওয়্যার টুলসের অবস্থান। তো এই যে ইলেকট্রিক ওয়েল্ডিং মেশিনটা, এটার মধ্যে ভাই আমার অনেক রকমের রয়েছে। আমি যদি 4900 টাকা দেখাইলাম, কে বললাম আমার আরো ভালো চাই, 8000 আছে, 10000 আছে, 12000 আছে, 22000 টাকা পর্যন্ত এই ওয়েল্ডিং মেশিনটা রয়েছে। বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে, বিভিন্ন কোয়ালিটি রয়েছে। এখন দর্শকদেরকে দেখাবো আর্গন ওয়েল্ডিং মেশিন। আর্গন ওয়েল্ডিং মেশিনটা মানে হলো গ্যাস ওয়েল্ডিং মেশিন। গ্যাস ওয়েল্ডিং মেশিন যারা এসএস এর কাজ করেন তাদের জন্য এই মেশিনটা খুবই দরকার। এটা হলো রিল্যান্ড একটা ব্র্যান্ড। দর্শক দেখেন, খুব ফেমাস একটা ব্র্যান্ড অল ওভার দ্য ওয়ার্ল্ড, নট অনলি বাংলাদেশ। যারা বাংলাদেশে এবং বিদেশে যারা ওয়েল্ডার আছেন তাদের জন্য এই জিনিসটা খুবই ব্র্যান্ডের। এটা হলো রিল্যান্ড একটা ব্র্যান্ড। এটা হলো 24500 টাকা প্রেজেন্ট রেট, 24500 টাকা। এটা 250 অ্যাম্পিয়ার। এখন দেখাচ্ছি, এটা 2 টাইপ ভাই, 2টা কাজ করবে, ইলেকট্রিকের কাজও করবে এবং আর্গনের কাজও করবে, মানে গ্যাসের কাজও করবে যারা এসএস এর কাজ করে। এখন দেখাচ্ছি আরো একটা ব্র্যান্ড, উইনার, সো ফেমাস, অনেক যারা কাজ করেন ওয়েল্ডার আপনারা খুঁজছেন। এটা 18850 টাকা। তো দর্শক, আমি একটা ইলেকট্রিক ওয়েল্ডিং মেশিন এবং 2টা আর্গন ওয়েল্ডিং মেশিন দেখালাম। এগুলো আমার কাছে আরো অনেক রকমের রয়েছে। আপনারা আমার দোকানে চলে আসেন, খান হার্ডওয়্যার অ্যান্ড টুলসে আসলে এখন অনেক রকমের এই ইলেকট্রিক ওয়েল্ডিং মেশিন, আর্গন বা গ্যাস ওয়েল্ডিং মেশিন এবং মিগ ওয়েল্ডিং মেশিনগুলো পাবেন। দেখেন এই যে আরেকটা মেশিন, এটাও ভাই ওয়েল্ডিং মেশিন। এটা কি ভাই নাকি? আপনারা তো ভাবতেছেন মনে হয় যে ট্যাপ নাকি? না ভাই, হ্যাঁ ট্যাপ রেকর্ডারের মতো না ভাই। এটা যারা এভাবে কাঁধে ঝুলিয়ে এভাবে যারা কাজ করতে চায়, অনেক উপরে 10 তলা 15 তলা বিল্ডিং ওয়েল্ডিং লাগবে, এইভাবে ঝুলিয়ে কাজ করতে পারবে। এটা কিন্তু একদম হ্যান্ডি টাইপ রাইট, সো ক্যারিয়েবল, অনেক ওয়েট কম। এটা হলো 3800 টাকা মাত্র ভাই। কত? 3800 টাকা। তো এটার মধ্যে আবার কোয়ালিটি আছে। ছোটোর মধ্যে আমার কাছে 12000 টাকার রয়েছে, এই সেম ছোট। হ্যাঁ ছোটোর মধ্যে, বাট আসলে যত গুড় তত মিষ্টি, যত যে যেমনি চাইবো আমরা এমনি দিতে পারবো। আমরা সব রকমের প্রোডাক্ট আনছি যে যেভাবে দিতে চাই। এখন দর্শকদেরকে দেখাবো আরেকটা মেশিন, সেটা ভাই অনেক বড় না। এটা হলো মিগ ওয়েল্ডিং মেশিন। মিগ ওয়েল্ডিং মেশিন মানে খাঁচা, পাখির খাঁচা থেকে শুরু করে যারা ওয়েল্ডিং করতে চান, সূক্ষ্ম কাজ করতে চান, একেবারে ওয়েল্ডিং হবে বাট জ্বালায় দেখা যাবে না, ওয়েল্ডিং এর জ্বালা যাতে বুঝে না যায়, তাদের জন্য এই ওয়েল্ডিং মেশিনটা। এটা বলে মিগ ওয়েল্ডিং মেশিন। একদম ফিনিশিং একটা জ্বালাই হবে নাকি? জি, ফিনিশিং জ্বালাই হবে এবং একেবারে সূক্ষ্ম জ্বালাই হবে, মানে জ্বালাই হবে বাট বোঝা যাবে না। আমি মেশিনটা দেখাচ্ছি, এটা তার দিয়ে করে ভাই। এটা বাংলাদেশের অনেকে এই কাজটা জানে না। যারা মালয়েশিয়া, সিঙ্গাপুর ছিল তারা কিছুটা কাজ জানে বিদায় মালটা নিতে পারতেছে না। দেখেন, এটা হলো মেশিনটার মেশিনটার হলো খাদ্য বলতে এটা ভাই ওয়েল্ডিং রড লাগে না। এটা হলো এইভাবে একটা ওয়েল্ডিং এর ওয়্যার থাকে, এই ওয়্যার দিয়ে এটা জ্বালাই করে। তো এই যে দেখেন, এটার সামনের সাইড দেখেন, তা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এই মেশিনটা, এই ধরনের মেশিনটা আমার কাছে 1,80,000 টাকা পর্যন্ত আছে। কত? 1,80,000 টাকা পর্যন্ত রয়েছে এবং কমও রয়েছে। যেমন এটা 38,000 টাকা, আবার আছে 45,000 টাকা, 60,000 টাকা, 90,000, 38,000 টাকা সর্বনিম্ন না আরো কমেও আছে, 18,000ও আছে, 25,000ও আছে, যে যেভাবে নিতে চায় সর্বরকমের রয়েছে। তো আপনারা সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ওয়েল্ডিং মেশিন কোথা থেকে নেবেন ভাবছেন, কোন ব্র্যান্ডের নেবেন, সব আছে আমার কাছে ইনশাল্লাহ। আপনারা আমার খান হার্ডওয়্যার টুলসে চলে আসেন,
আসলে আমি আমার গোডাউন নিয়ে যাব, গোডাউন নিলে আপনি 2 স্যার আমি সব কটা প্রোডাক্ট একটা একটা করে দেখাইলাম, আপনাদের পছন্দের মতো যে যে ব্র্যান্ডটা চান সেই ব্র্যান্ডটা দেওয়া যাবে, ভালো চাইলে ভালো, মন্দ চাইলে মন্দ, মিডিয়াম চাইলে মিডিয়াম, যে যেভাবে চান সেভাবে দিতে পারবো। ভাই এক পিস যদি ভিডিও দেখে নিতে আসে, আমি আসলে এটা দেখাইছি পাইকারদের জন্য না, এখন যদি এক পিস নিতে কেউ নিতে আসে তাহলে তার ভাগ্য ভালো, কারণ স্যার এক পিসও পেয়ে যাচ্ছে পাইকারি রেটে, পাইকারি দামে। জি জি জি, এক পিসও দিবেন? জি এক পিসও দিব যায়, যেহেতু আপনি ভিডিও দেখে আসলে, আপনাদের এই যে আপনার ভিডিও দেখে আসলে আমি এক পিসও আমি পাইকারি দিব। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সামনে কোনো দিনে আপনাদের সামনে আবার হাজির হব ভালো কোনো প্রোডাক্ট নিয়ে, যে প্রোডাক্টগুলো আপনাদের খুবই খুবই দরকার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।